আয় ভাই দেখছস কেন কিতা হইছে তোরে তো একটা কথাই কন হয় নাই কিতা আমি লায়ক হয়ে গেছি রে আগে তুই নালায়ক আছিলি বোকা কোথাকার আগে ছিলাম ছোট লায়ক এখন হয়েছি বড় লায়ক আমি এখন বিদেশি লায়ক হয়ে গেছি এটা কেমন এই কথাটা তুই যদি কাউকে না বলিস তাহলে আমি তোরে বলতে পারি কমু না কথা দে আর তোর কথা কাউরে কোনোদিন কইছি ক ভাই আমি ড্রিঙ্ক করেছি রে কি করছস আমি পাগলা পানি খেয়ে ফেলেছি কি তা কস তুই ড্রিঙ্ক করছস নাউজুবিল্লাহ এই যে তুই নিজেই তো নালায়েকের মতো কথা বলছিস তোরা যে আমাকে ভেবেছিলি জিনে ধরেছে তার জন্য আমাকে চুবিয়েছিস কিন্তু আসলে তো আমি পাগলা পানি খেয়েছিলাম রে তুই ড্রিঙ্ক করছস না ভাই তুই এটা ঠিক করছস না এ তুই কি বলছিস রে নালায়েক ব্যাংককের মাটিতে এসে তুই ড্রিঙ্ক করবি না পাগলা পানি খাবি না তুই কি শুধু শুধু এরকম নমনাল ওয়াটার খেয়ে খেয়ে চলে যাবি এটা হতে পারে না তোকে তো তাহলে এদেশের মানুষজন লাথি মেরে দেশ থেকে বের করে দেবে হা হা এইটা তুই একটা গুরুত্বপূর্ণ কথা কইছস আচ্ছা এটা খাইতে কেমন কথা অমৃত অমৃত দারুন দারুন এটা কি মধুর মতো মিঠা নাকি তার চেয়েও মিঠা মধুর চাইতেও মিঠা তারপর তুই যখন মধু খাবি মধু কেমন হবে তিতা তিতা নিম তিতা নিষিন্দা তিতা 300 দিনের ঘর তিতা কিতা খস তাইলে আর কিতা কইতাছি আচ্ছা ভাই তুই আমার একটু খাওয়াস না আমি একটু বিদেশি হই বুঝছো কিন্তু ওই যে চিনে তোলে যেমন পানিতে চুবাইছিল আমারে তোমারও কিন্তু চুবাইবো মনে আছে না থাক তাহলে ভালো লাগবে না দেশের মাটি ছেড়ে এসে বই দেশের মাটিতেও তোমার সাহস ভালো না ভাই আমি বুঝতে পারলাম না এই ছিল তোমার উত্তম সুযোগ এই তোমার ব্যাংকক সাম্রাজ্যের সাহস বাড়িয়ে নিয়ে যেতে পারতে কিন্তু তুমি সেটা পারলে না যাই আমি একটু সবার সাথে মিটিং করে আসি খবর তো কিছু রাখবো না সবসময় তো ধান দায় থাকিস কুসুমের সাথে গপ্প করার আজ তো দেখলাম কুসুমের ভাইয়ের সাথে গপ্প মারতিস ফালতু কথা কবিতা গায়ের দড়ি হাতে করে কি গবেষণা শুরু করলে আমার গায়ে দাও বাড়ির বাছুর ধরা আছে দোয়ানি লাগবি গায়ে দোয়ায় দুধ খাবে না তোমার দুধ ভাত খাওয়া ছুটেছি এই মুহূর্তে তোমার গায়ে গরু কোরক করা হচ্ছে এই তোমরা ঠেলা দে কখন মানে কি ডাকক করবি আমার গায়ে কক হবে কি কামে আমার জানা মতে তো সর্দারের সুদের কিস্তি একটাও বাকি পড়েনি সুদের কিস্তির চাইতে তুমি বড় ঘটনা ঘটা ফেলাইছো তুমি তো ঋণের আসল শর্ত ভঙ্গ করে দাও তুমি জানো না সর্দারের কাছ থেকে টাকা ধার নিয়ে সুদ নিয়ে গায়ে গরু কিনে নিছে তুমি জানো না গাই গরু তো হ্যাঁ কি ডাক আছে তোমার যে আমি সর্দারের টাকায় গাই গরু কিনেছি তুমি না করলে পারে কি মনে করো যে সত্যি গোপন থাকবি তাই না তুমি গায়ে গরু কিনেতে একটা অন্যায় করিছাবি দ্বিতীয় অন্যায় করিছাও কি এই আসল সত্যিটা তুমি গোপন রাখে সম্রাট খারাপ হইছো কিসের জন্য ঠেলাতে চল খবরদার আমার গাই গরু নিয়ে যাওয়ার চেষ্টা করবো না কয়ে দিলাম কেরে আমার গরু কি একটা আর কি টাক আছে তোরে যে সর্দারের টাকায় আমি গাই গরু কিনেছি সর্দারের টাকা ছাড়া কি আমি গাই গরু কিনতে পারি না আমি কই কি জিনিসটা একটু আপোষে বোঝা লাগবে আমরা আমাদের সিস্টেম মতো গরুকে লই যাই তুমি তোমার সিস্টেম মতো সর্দারের সঙ্গে বুঝ করা করি আবার গরু লই যাইছো ঠিক আছে এই এই এক পা আগাবুলা কয়ে দিলাম আমার গরু তো নিয়ে যাবো মানে এ কিছু সুন্দরী পাইছিস শালারা লীল কর হইছাও লীল কর সাহেব হইছাও শালারা এটা আমার গরুতে এই শালারা কথাও যদি লড়ি এসেছে তাহলে মাথাটা দুধের টাকা কেন ফেলা না খবরদার মাসুদকে গায়ে হাত দেওয়ার চেষ্টা করো খবরদার গরু ছাড়িয়ে দাও গরু ছাড়িয়ে দাও কে পেচুক আমি কোনোদিন না অবশ্যই আপনি পেচুক পেচুক না হলে কেউ কোনোদিন এরকম করে বানিয়ে বানিয়ে উল্টাপাল্টা কথা বলে আসে কাকে কি বললাম নেকা কিচ্ছু জানে না কেন আপনি বলেননি রূপবানকে আমার নামে বলেননি উল্টাপাল্টা কথা উল্টাপাল্টা কথা বলবো কেন যা সত্য আমি তাই বলেছি আপনি রূপবানকে বলেননি যে আমি আপনার মনের খবর জানতে চেয়েছি আচ্ছা কি করবো বলুন তো ও জানতে চাইলো একেবারে সাবিত্রী সত্যবান আচ্ছা আপনারা দুজনে মিলে আমাকে এত বকাবকি করছেন কেন বলুন তো আমি আপনাকে বকাবকি করবো কেন আপনি কি আমার হাজবেন্ড নাকি যে আমি আপনাকে বকা দিব তার মানে আমি আপনার হাজবেন্ড হলে পরে আপনি আমার সাথে বকাবকি করবেন নিশ্চয়ই করবো এরকম হাজবেন্ড হলে তো বকাবকি করতেই হবে সর্বনাশ বিশাল বাঁচা বেঁচে গেছি নাহলে তো বিপদে পড়ে যেতাম এই মিনমিন করে কি বলছেন হ্যাঁ শোনেন এরকম সারাক্ষণ মিনমিন করতে থাকবেন না আমার এরকম মিনমিন করা আসলে একদম পছন্দ না শোনেন আপনি এমন করলে আমিও কিন্তু আপনাকে পছন্দ করি না আপনি আমাকে পছন্দ করেন না না করিনি করছি না করব না কোনোদিন না কখনো না কাভি নেই ও আবার হিন্দি দরকার হলে পরে উর্দুতে বলবো ইংরাজিতে বলবো বাংলায় বলবো হিব্রুতে বলবো হিপোপটামাস বলবো রংপুর বলবো রাজশাহী বলবো পাবনা বলবো যশোর বলবো সবকিছু বলবো আপনি জানেন এখান থেকে জানবেন আপনার কানের চুল ছাড়ান আপনি আমার কথা শুনতে পাচ্ছেন না